হ্যালো ভিউয়ার্স, সবাইকে আজকের ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব বাচ্চাদের কাশির জন্য কার্যকরী একটি সিরাপ টোফিন সিরাপ সম্পর্কে এবং আপনাদেরকে জানাবো এই টোফিন সিরাপটি বাচ্চাদেরকে কাশি ছাড়া আর কোন কোন সমস্যার জন্য আপনারা খাওয়াতে পারবেন, মেডিসিনটি কী পরিমাণে আপনার বাচ্চাকে খাওয়াতে পারবেন এবং এটির পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা বা কোন কোন মেডিসিনের সাথে এটি খাওয়ানো যাবে না ইত্যাদি বিভিন্ন তথ্য আপনাদেরকে এই ভিডিওতে আমি জানিয়ে দিব। আশা করি ভিডিওর ইনফরমেশনগুলো আপনাদের প্রয়োজন হবে। আর যদি আপনারা মেডিসিন সম্পর্কিত অন্যান্য আরও ভিডিও আপডেট পেতে চান তাহলে আমাদের সাথেই থাকুন। তো চলুন প্রথমে আমরা মেডিসিনটি সম্পর্কে জানি। টোফেন সিরাপ প্রস্তুত করা হয়েছে কিটোটিফেন মেডিসিন দিয়ে এবং এই সিরাপটির প্রস্তুতকারক ভ্যাক্সিমকো ফার্মাসিউটিক্যালস লিমিটেড। 100 ml এই সিরাপটির মূল্য পড়বে 75 টাকা। এটি আপনারা যে কোনো ফার্মেসিতে পেয়ে যাবেন। এখন আপনাদেরকে জানাচ্ছি এই টোফিন সিরাপটি বাচ্চাদেরকে কোন কোন সমস্যার জন্য খাওয়ানো যেতে পারে। যদি আপনার বাচ্চার শুষ্ক কাশির সমস্যা থাকে সেক্ষেত্রে আপনার বাচ্চাকে এই টোফিন সিরাপটি খাওয়াতে পারেন। দ্বিতীয়ত, বাচ্চার যদি অ্যালার্জিক রাইনাইটিসের সমস্যা থাকে বা অ্যালার্জির কারণে বাচ্চার যদি সর্দি, হাঁচি, নাক দিয়ে পানি পড়া বা চুলকানির সমস্যা থাকে সেক্ষেত্রেও বাচ্চাকে এটি খাওয়াতে পারবেন। এছাড়া এটি অ্যাজমা বা হাঁপানি রোগের জন্য কিন্তু প্রেসক্রাইব করা হয়ে থাকে। আর এটি কিন্তু আপনার শুষ্ক কাশির জন্য খুবই ভালো একটি সিরাপ। ঠিক আছে, তো এবার আপনাদেরকে জানাই যে মেডিসিনটি কী পরিমাণে আপনার বাচ্চাকে খাওয়াতে পারবেন। যদি আপনার বাচ্চার বয়স 2 থেকে 5 বছর হয় তাহলে তাকে হাফ চামচ করে দিনে একবার খাওয়াতে পারবেন এবং সর্বোচ্চ 2 বার। আর যদি আপনার বাচ্চার বয়স 6 থেকে 15 বছর হয় তাহলে আপনার বাচ্চাকে 1 চামচ করে দিনে একবার খাওয়াতে পারবেন এবং সর্বোচ্চ 2 বার। আর এই মেডিসিনটি আপনি আপনার বাচ্চাকে সরাসরিও খাওয়াতে পারেন অথবা খাবারের সাথে মিশিয়েও খাওয়াতে পারবেন। এবার আপনাদেরকে জানাচ্ছি টোফিন সিরাপের পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে। টোফিন সিরাপের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে, তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে এই মেডিসিনটি খাওয়ার ফলে ঘুম ঘুম ভাব আসবে বা ঘুম আসবে, মাথা ধরে থাকতে পারে অথবা মুখের ভিতর অংশ কিছুটা শুষ্ক ভাব আসতে পারে। তো এই সমস্যাগুলো প্রথমের দিকে দেখা যায়, আস্তে আস্তে 1-2 দিন যাওয়ার পর সেটি স্বাভাবিক হয়ে যায়। আর যদি আপনি ভুলে আপনার বাচ্চাকে মাত্রাতিরিক্ত এই মেডিসিনটি দিয়ে দেন সেক্ষেত্রে হয়তো বাচ্চার বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিতে পারে, যেমন ঘুম বেশি হতে পারে, মাথা ধরে থাকতে পারে, শ্বাস প্রশ্বাসের সমস্যা দেখা দিতে পারে। তো অবশ্যই আপনার বাচ্চাকে পরিমাণ মতো মেডিসিন খাওয়াবেন। এবং আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে এই মেডিসিনটি কিছু মেডিসিনের সাথে আপনারা একসাথে খাওয়াবেন না বাচ্চাকে, যেমন ঘুমের ওষুধ বা অ্যালার্জি প্রতিরোধকারী ওষুধ অথবা যেই সকল বাচ্চার ডায়াবেটিসের সমস্যা রয়েছে তাদেরকে ডায়াবেটিসের ওষুধের সাথে এই মেডিসিনটি খাওয়ানো যাবে না। ঠিক আছে, এই বিষয়টি অবশ্যই আপনারা খেয়াল রাখবেন। তো এ হলো আজকের এই টোফিন সিরাপটি সম্পর্কে আলোচনা। আজকের মতো তাহলে ভিডিওটি এখানে শেষ করতেছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।